মাঝি মাল্লাদের হেইও ছলাৎ ছলাৎ ছন্দে মুখরিত ধলেশ্বরীর বুক। দুই পাড়ে ভিড় করেছে নানা বয়সের হাজারো মানুষ। এ যেন গ্রাম বাংলার চিরচেনা সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের ধলেশ্বরী নদীতে হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকা বাইচ। স্থানীয় সরকার দিবস উদযাপন উপলক্ষে কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এই নৌকা বাইচ। খেল্লা, ঘাসি, কোষা, চৈলা মোট 12টি নৌকা অংশ নেয় গ্রামীণ জনপদের সবার প্রিয় এই আয়োজনে। ভিন্ন ভিন্ন রঙের জার্সি পরে 2টি করে নৌকা অংশ নেয় প্রতিযোগিতায়। নৌকা বাইচ দেখতে উপভোগ করতে সবাই আসছে, আমাদের আর কি ভালো লাগতেছে সেজন্য। এটা বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। প্রতি বছর আমাদের এই দশানিও প্রতি 2 বছর ধরে হইতাছে, আর হয়তো আগেও প্রতি বছরই হইতো। এখন মনে করেন সবসময় এই নৌকা বাইচ হয় না, বা আগের মতো আমরা তো ছোট সময় দেখছি ওরকম আনন্দও লাগে না। লোকজন হয়েছে নৌকা নাই, তার আনন্দ যত মানুষের একটু গ্রামের ঐতিহ্য নৌকা বাইচ দেখার জন্য আসছে। পানির অভাব, পানি তো হয়ই না, পানি তো নাই। বর্ষায় এখানে বর্ষা নাকি খালো আসছে, বেশি পানি থাকে। আমার পৈতৃক ভিটাবাড়ির জায়গায় এই বাইচটি অনুষ্ঠিত হয় প্রতি বছর। বাংলার মানুষের ঐতিহ্যবাহী এই বাইচটি প্রতি বছর এখানে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে হয়। আমরা এই নৌকা বাইচ দেখার জন্য আসছি বাসিদপুর থেকে, তো আমরা অনেক মজা করতেছি, অনেক আনন্দ পাইতেছি। আজকে আমরা ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদীতে নৌকা বাইচ দেখতে এখানে আমরা 4 বন্ধু মিলে আসছি। আমরা সবাই আইনজীবী। এই নৌকা বাইচ প্রাচীন যে ঐতিহ্য সেটার ধারক এবং বাহক। 3-4টা ভালো বাইচ হয়েছে, অনেক পূর্ণ প্রতিযোগিতামূলক বাইচ। এখানে মোটামুটি আগের একটা বাইচ দেখলাম পারিল বল ধারণ নাও অনেক ভালো চালাইছে, কিন্তু পারে নাই। গাজীবাড়ির নৌকা অনেক ভালো চালাইছে, মোটামুটি ভালো পারছে। আমরা খুশি অনেক বাইচ দেখে। ধলেশ্বরী নদীর মনপুরা ব্রিজ থেকে 1.5 কিলোমিটার দূরে দশানি খেয়াঘাট পর্যন্ত চলে নৌকা বাইচ। আয়োজকরা জানান, পৃষ্ঠপোষকতার মাধ্যমে গ্রামীণ ঐতিহ্য নৌকা বাইচ টিকিয়ে রাখা হবে। আজকে স্থানীয় সরকার দিবসের দ্বিতীয় দিন এবং স্থানীয় সরকার দিবস উপলক্ষে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার জন্যই আমরা আজকে উপজেলা প্রশাসনের আয়োজনে এবং কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের বাস্তবায়নে আজকের এই নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। এতে স্বতঃস্ফূর্তভাবে এলাকার মানুষ অংশগ্রহণ করেছেন। আমি মানুষের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছি। মানিকগঞ্জের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন ছুটে এসেছেন, তারা অংশগ্রহণ করেছেন এবং অত্যন্ত উৎসবমুখর একটি পরিবেশে সুশৃঙ্খলভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রেখে আমরা এই আয়োজনটা করতে পেরেছি। তার জন্য এই এলাকার মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতেও ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণ এবং ঐতিহ্য তুলে ধরার জন্য মানিকগঞ্জ সদর উপজেলা প্রশাসনের এই প্রয়াস অব্যাহত থাকবে। 4 ধাপের প্রতিযোগিতায় সবাইকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হয় গাজীবাড়ির নৌকা, আর জনতা এক্সপ্রেস দ্বিতীয় ও সোনার তরী নৌকা হয় তৃতীয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে ফ্রিজ, টেলিভিশন সহ নানান পুরস্কার তুলে দেওয়া হয়। নদীতে পানি কম থাকা ও সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে দিন দিন নৌকা বাইচ তার ঐতিহ্য হারাতে বসেছে। সেক্ষেত্রে এ ধরনের প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্য টিকিয়ে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। মানিকগঞ্জ প্রতিনিধি বিপ্লব চক্রবর্তীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট সমকাল।